আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকে আপনাদের একটা কাজ দেখাবো। কাজটা হচ্ছে যে আমার সামনে একটা আপনি ফ্যানের আপনি কয়েল দেখতে পাচ্ছেন, এয়ারকুল 20 ইঞ্চি আপনার ঝুলানো ফ্যান। তো আজকে আমি আপনাদের কাজ দেখাবো যে এটার কয়েলটা নষ্ট হয়ে গেছে। কয়েলটা আপনারা নিজেরা কিভাবে তৈরি করবেন সেটা বিস্তারিত আপনাদের আমি দেখাবো। আমার ভিডিওটির সাথে আপনারা থাকবেন। এই এর কাজ সমস্যা বাজে তো ওই কাজ কিন্তু কিনে আনছি কিনে তো ওই দপ্তাগুলো হইলে আপনার ঘরে দুইটা কলসি আছে এরা বাইরে বুঝবার এটা আবার বেহাল যাবে না কি চলে আসলে শনিবার না ওই স্কুল বন্ধ করে হরতাল বাড়ি দিয়ে দাও রাস্তা অবরোধ
ওকে